ওরে বাপ রে, সুমিদেবী চলে এসছে। প্রেম করতে আসলাম প্রকৃতির মাঝে, কিন্তু হাতে বাসে পৌঁছে নিয়ে চলে আসলো পেটাতে। মেঘলা এবার কি হবে, আমাকে বাঁচাও। এগুলো কে তো? এই তোমরা কেউ সামনে আসবে না কিন্তু বলে দিচ্ছি, না হাসো দেখে দুফাক করে দেবো। আরে মেঘলা, আমি আর অর্ক, যার সঙ্গে এতক্ষণ ধরে গল্প করেছিলে তার সঙ্গে নয় আরেকটু গল্প করে নাও। যদি কথায় কথায় বিশ্বাস ভেঙে যায় তাহলে বিশ্বাস করতে অনেক সময় লাগে আকাশ। তুমি ছোট্ট একটা ভুলের জন্য আমাকে এত বড় শাস্তি দিবা? ভুলটা ছোট ছিল না আকাশ। আমার মনে হয় ভালোবাসাটা এমনই, বুঝলে, যাকে ভালোবাসা যায় তার দিকে যদি কেউ তাকায় সত্যি এখানে লাগে। আমার মনে হয় তুমি ওসব বুঝবে না। অর্ক ভাই আমার, কি করছিস? তোকে বাঁশি বাজাতে বলেছি, প্রেসার কুকারে সিটি বাজাতে বলিনি। একটু রোমান্স তৈরি করবি, তা না মনে হচ্ছে পাড়ার শুয়োর দাঁড়াচ্ছিস। গুরু, মেঘলা দেবীর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করছিলাম, আর বাদরের মতন গাছে বসে থাকলে কি এসব বোঝা যায়? প্রেম হলো আমের মতো রে অর্ক, কাঁচা থাকলে টক আর পেকে গেলে মিষ্টি, কিন্তু বেশি পেকে গেলে মাটিতে ধপাস করে পড়ে ভেঙে যায়। কি গো কবিবার, গাছে তো একটা আম নেই, তা গাছের ডাল ধরে ঝুলে ঝুলন্ত উপন্যাসের চরিত্র সাজছ নাকি বানরের ট্রেনিং দিচ্ছ? সে আম বাগানে আম থাকুক আর নাই থাকুক মেঘলা রানী, আমার নজর তো ওই এক জোড়া চোখেই আটকে আছে। সরি সরি, ফুল ফুটেছে বনে আর রিংটোন বেজেছে আমার এই মনে। থাক থাক, অত রিংটোন বাজাতে হবে না, শেষে যেন সাইলেন্স মুড না হয়ে যায়। আচ্ছা গোয়েন্দা বাবুরা, আজ দুপুর বেলায় এই আম বাগানে কোনো সামাজিক ডিউটি আছে নাকি? না মেঘলা বৌদি, আমার ডিউটি তো একটাই, আর গুরু তো তোমার ভাবে সারাদিন হাবুডুবু খাচ্ছে, আর আমি তীরে দাঁড়িয়ে লাইফ জ্যাকেট খুঁজছি। লাইফ জ্যাকেট পরে লাভ নেই অর্ক, তোর গুরু তো ডুবেই গেছে। আর এই যে মিস্টার আকাশ, বিকেলে পুকুর পাড়ে আসবে, দেখবো তোমার প্রেমের কত গভীরতা। আরে ও মেঘলা রানী, ফুলগুলো তো দিয়ে যাও। জানো মেঘলা,
এই গ্রামের প্রকৃতি যতই সুন্দর হোক না কেন, তোমার এক চিলতে হাসির সামনে পুরো আম বাগান ফেল। সত্যি বলছে আকাশ, নাকি এসব শুধু তোমার মন গড়ানো গল্প? আরে আকাশ কখনো বানিয়ে কথা বলে না। আকাশে মেঘ এলে যেমন বৃষ্টি নামে, ঠিক তেমনি তুমি আমার জীবনে এসছো বলেই আমার মনটা প্রতিদিন সবুজ হয়ে থাকে। ওরে আমার কেবলের ছেলে, পুকুর পাড়ে বসে তোর মুজুলিগিরি দেখা হচ্ছে না? তোকে আজকে আমি ওরে বাপ রে, সুমিদেবী চলে এসছে। প্রেম করতে আসলাম প্রকৃতির মাঝে, কিন্তু হাতে বাসের পৌঁছে নিয়ে চলে আসলো পেটাতে। মেঘলা এবার কি হবে? আমাকে বাঁচাও। কাল থেকে যে গ্রামের 3টে বাছুর আমাদের ধানের ক্ষেত খেয়ে যাচ্ছে, আর তোরা পুকুর পাড়ে বসে প্রেম কাহিনী করছিস। মেঘলা তুই শর্ত রে মা, আজকে আমি পিটিয়ে বাটাম সাইজ করছি। কাকিমা, আমি চললাম। আকাশকে আজকে রোমান্টিক সাইজ করে দাও। এগুলো কে তো? এই, তোমরা কেউ সামনে আসবে না কিন্তু, বলে দিচ্ছি, না হাসো দেখে দুফাক করে দেবো। আরে মেঘলা, আমি আর অর্ক বাছুর তাড়াতে এসেছি জমিতে। উফ, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তোর এভাবে দুজনে শুয়ে কি করছিস? কমান্ডো ট্রেনিং নিচ্ছিস নাকি? আরে না মেঘলা দেবী না, এই প্রকৃতি আমাদের ক্যানভাস, আর আমরা হলাম এই গ্রামের আনঅফিসিয়াল হিরো। আজ বাছুর ধরে তোমাকে বাছুর উপহার দেব। উপহার দেওয়া ভালো, কিন্তু খেয়াল রাখিস তোরা আবার গাছের ফল না হয়ে যাবে। অর্ক, রান বাছুর। ওরে বাবারে, প্রকৃতি এত তাড়াতাড়ি প্রতিশোধ নেবে ভাবতেই পারিনি। ইস, এমনি সময় কত বড় বড় ডায়লগ, আর এখন একটা সামান্য বাছুর ধরতে গিয়ে কাদাতে এবারে ভূত হয়ে গেল। তবে তোরে তোর তো আজকে আমি আরে মা, কি হলো? কি ভাবছিস? না কিছু না। সারাদিন সবাই আমার কাদা মাখা মুখটা দেখলো, কিন্তু কেউ দেখলো না ওই হাসিটার জন্য ইচ্ছে করলে আমি আরো 10 বার কাদায় পড়তে রাজি। আজ কাদা মেখেও ছেলেটাকে বেশ ভালোই লাগছিল। কি করো, চা খাবি নাকি? নাকি আজকাল মেঘলা নামটা খেয়ে পেট ভরে যাচ্ছে? কি যে বলিস না তুই। ধর, এরকম চাঁদের রাতে গরম গরম চা আর সাথে আলাদাই মজা। প্রেম বড়ই আজব জিনিস গুরু। আগে তুই ধান ক্ষেত পাহারা দিতিস, আর এখন নিজের হৃদয়ে পাহারা দিচ্ছিস। জানিস অর্ক, চাঁদটা আজ কত সুন্দর তাই না? কিন্তু ওর দোষ একটাই, ও যতই আলো দিক না কেন আমার মেঘলার হাসির মতো অতটা উষ্ণ হতে পারে না। গুরু তো পুরো একটা কবি হয়ে গেছে। দুদিন পর প্রেমের কবিতা লিখবেন। বুঝলি তো অর্ক,
আমি ভাবছি কাল মেঘলার জন্য স্পেশাল কিছু একটা করবো। কি গুরু, কালকে কি করবি? করবো করবো। This is very cigarette. যা আমার বাবাকে নিয়েও আর পারি না। কালকে বিষটা দিলে কি এমন ক্ষতি হতো? আরে মেঘলা নাকি? ও মেঘলা, থাম থাম থাম, একটু থাম। মেঘলা, কাকিমা বলেছিলেন বীজগুলো তোদের বাড়িতে দিয়ে দিতে। এই নে ধর, মনে করে দিয়ে দিস। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। তা তুই এদিকে কোথায় গেছিলিস রে? কি গোয়েন্দা বাবু, সকাল সকাল এখানে? কি ব্যাপার? কিছু না, এমনি দাঁড়িয়ে আছে। কি হয়েছে, মুখটার দিকে ঘুরিয়ে আছে যে? যার সঙ্গে এতক্ষণ ধরে গল্প করেছিলে তার সঙ্গে নয় আরেকটু গল্প করে নাও। মানে কি বলতে চাইছো তুমি? আমি কিছুই বলতে চাইছি না। তুমি কি আমাকে সন্দেহ করছো আকাশ? আমি কাউকে সন্দেহ করি না, শুধু দেখি। ছি আকাশ ছি, এতটুকু বিশ্বাস যদি নাই থাকে তাহলে এত বড় বড় প্রেমের কথা বলো কেন? তোরা কি শুরু করলি বলতো? এখনো চায়ের দোকানে ঝগড়া শুরু হয়নি, আর তোরা এখানে ঝগড়া শুরু করে দিলি একবার। শোনো, সবার সঙ্গে কথা বলাটা যদি তোমার অপরাধ মনে হয় তাহলে আজ থেকে আমি কারোর সঙ্গে কথা বলবো না। সেটা তোমার ইচ্ছা। গুরু, তুমি না আজ ভুলে করলি। ব্রো, তোকে আজ দেখে মনে হচ্ছে তোর ব্যাটারি পুরো বসে গেছে। অর্ক, কাল আমি অনেকটা ভুল করেছি রে। রাগের মাথায় মেঘলাকে যা কিছু বলেছি অতটা বলা উচিত হয়নি। গুরু, ভালোবাসার আসল শত্রু রাগ নয়, ইগো। যে সবার প্রথমে সরি বলতে পারবে সে আসল হিরো। মেঘলা, কথা বলবে? মেঘলা, 1 মিনিট প্লিজ।
কি বলবে, নাকি আবার সন্দেহ করবে? না মেঘলা, আজ তোমাকে আমি একটা কথাই বলতে চাই। কালকের জন্য সরি, আমি দুঃখিত। মেঘলা, কাল আমি তোমাকে যা যা বলেছি একটাও কিন্তু মন থেকে বলিনি, বিশ্বাস থেকে বলেছি। যদি কথায় কথায় বিশ্বাস ভেঙে যায় তাহলে বিশ্বাস করতে অনেক সময় লাগে আকাশ। বিশ্বাস যদি গাছে বলতো এক্ষুনি চড়ে এদের জন্য নিয়ে আসতাম। এই তো অবশেষে হেসেছে। হাসলেই যে সব অভিমান শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। আমি অপেক্ষা করব যতদিন লাগে। মেঘলা, মেঘলা প্লিজ একটু দাঁড়াও। মেঘলা, ও মেঘলা, তুমি ছোট্ট একটা ভুলের জন্য আমাকে এত বড় শাস্তি দিবা? ভুলটা ছোট ছিল না আকাশ, তুমি আমার চরিত্র সহ বিশ্বাসে আঘাত করেছো। মেঘলা প্লিজ এমনটা করে না, তার জন্য তো আমি কষ্ট পাচ্ছি। তোমার সঙ্গে কথা না বলে আমি থাকতে পারবো না মেঘলা, প্লিজ একটিবার আমার দিকে দেখো। কষ্ট আমার হয় আকাশ, কিন্তু কষ্ট হলেও সবকিছু ভুলে যাওয়া যায় না। তোদের দুজনকে দেখে মনে হচ্ছে একজন কথা বলতে চায় আর একজন শুনতে চায়, কিন্তু দুজনের মধ্যে দাঁড়িয়ে আছে এক গাদা অভিমান। দেখ, বেশ কয়েকদিন তো হয়ে গেল, কদিন আর এমন করে থাকবি? জানি না রে, তবে ভুলে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু মানুষটাকে যতই ভুলতে চাইছি ততই বেশি মনে পড়ছে। তাহলে তুই ওকে ক্ষমা করে দে। ক্ষমা তোকে করতে পারি, কিন্তু ভাঙা বিশ্বাস জোড়া দিতে অনেক সময় লাগে। শুনলি তো, এখনো পুরো দরজা বন্ধ হয়নি কিন্তু। মেঘলা, তুমি আমাকে আর কত কষ্ট দেবে বলো তো? আমি আর পারছি না। একটা ভুলের জন্য তুমি আমাকে এত কষ্ট দেবে? মেঘলা, আমি যদি সত্যি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে শাস্তি দাও, কিন্তু এরকম শাস্তি আমাকে দিও না মেঘলা, আমি সহ্য করতে পারবো না।
তুমি কি জানো, আমার মনে হয় ভালোবাসাটা এমনই, বুঝলে? যাকে ভালোবাসা যায় তার দিকে যদি কেউ তাকায় সত্যি এখানে লাগে। আমার মনে হয় তুমি ওসব বুঝবে না। কি বললে আকাশ? আমি ওসব বুঝি না? না বুঝলে না তোমার জন্য কষ্ট পেতাম না। তোমার পর আমার কোনো রাগ নেই, শুধু অভিমান আছে। তুমি জানো কদিন ধরে আমার ঘুম ঠিকঠাক হচ্ছে না। সত্যি বলতে কি আকাশ, আমিও তোমার পর আর অভিমান করে থাকতে পারছি না। সরি, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও। এই মেঘলা বৌদি আর গুরু আগের মতন হয়ে গেছে। গুরু, সন্ধ্যাবেলা কিন্তু পার্টি চাই।